নমস্কার, আমি ডক্টর নরেন পান্ডে, অ্যালার্জি অ্যাজমা সেন্টারের পক্ষ থেকে। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি কাশি নিয়ে। শুকনো কাশি প্রচুর পরিমাণে হয়, কাশতে কাশতে দম বন্ধ হয়ে যাওয়ার মতন পরিস্থিতি। এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করার জন্য। আর যারা পুরনো বন্ধু লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অশেষ ধন্যবাদ। প্রচুর লোকের প্রচুর পরিমাণে কাশি হয়, কাশি আর থামতে চায় না, কাশতে কাশতে মনে হয় দম বন্ধ হয়ে যাবে অনাবরত। কিছু কিছু মানুষ আছেন ওনাদের দেখা যাবে সন্ধ্যের পরে রাতের দিকে প্রচুর কাশি, নিজের তো ঘুম নষ্ট আছেই আছে, আরো আশেপাশের লোকজনেরও ঘুম পুরো নষ্ট হয়ে যায়। আর এই কাশি আমরা আমরা সাধারণত দেখি যে কাশছে, ঠিক আছে কাশি হচ্ছে, ঠিক আছে কাশি হচ্ছে, বিষয়টা সেটা না। যার হচ্ছে সে কিন্তু বুঝতে পারছে যে কত কত ধানে কত চাল। এই কাশিটা এত বেদনাদায়ক যে বুকে তো ঢাই ঢাই করেই, বুকে বেদনা দেয়, বুকের সাথে সাথে পেট, পাঁজর, পা অব্দি ব্যথা হয়ে যায়, খুব বেদনাদায়ক। এই কাশিটা বেশিরভাগ পরিমাণ দেখা যায় নন প্রোডাক্টিভ হয়, যেটা কোনো কফ বেরোয় না, শ্লেষ্মা বেরোয় না, শুকনো শুধু কেসে যাচ্ছে। খুব জোর হলে সুতোর মতন হয়তো একটা কফের স্ট্রিং বেরোলো, আদারওয়াইজ বেশিরভাগ ক্ষেত্রে এটা ড্রাই নন প্রোডাক্টিভ কফ হয়। আর এই কাশি অনেক সময় আমরা ওই কফ সিরাপ এই সেই খেয়ে থাকি, সাময়িক কিছুটা কিছুটা রিলিফ হয়, খুব একটা রিলিফ কিন্তু হয় না। এই কাশি ট্রিটমেন্ট করতে গিয়ে অনেক সময় ডাক্তারবাবুরা ইনহেলার লেখেন। আমাদের কাছেও পেশেন্ট যারা আসেন আমরা দেখি 70 থেকে 80% রুগীদের হয়তো ডাক্তারবাবুরা ইনহেলার প্রেসক্রাইব করেছেন, কিন্তু ভয়ের চোটে আর ইনহেলার নেওয়া হয়নি, নেননি, ওনারা ওটা বাতিল করেছেন। এরকম করে দয়া করে করবেন না। প্রয়োজন পড়লে ইনহেলার যদি ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করেন ইনহেলার নেবেন। ইনহেলার নিয়ে যে ভয় ভীতিটা আছে সেই ভয় ভীতি না দেখে নিজের সুস্থতাটা বেশি বেশি আগে দেখা প্রয়োজন আছে। কাশিতে অনেক সময় নাকের স্প্রে প্রয়োজন হয়, নাকের স্প্রে দেওয়া হয়। সেই নাকের স্প্রে দিয়ে এই যে পোস্ট নেজাল ড্রিপের কাশি হয়, নন প্রোডাক্টিভ কফ হয়, তাতে কিন্তু আমরা রিলিফ দিতে পারি। এই নাকের স্প্রেও আবার দেখে অনেক সময় অনেকজন ভাবেন যে না আমার তো নাকে কোনো সমস্যা নেই, নাকের স্প্রে দিয়েছেন কেন? এই যে অ্যালার্জিক ট্রিগার, অ্যালার্জেন থেকে যে কাশিগুলো হচ্ছে, এই অ্যালার্জিক ট্রিগার যে প্রবেশ করছে আমাদের শরীরে, সেটা ওই রেসপিরেটরি ট্র্যাক্টের মাধ্যমেই প্রবেশ করছে, নাক দিয়েই প্রবেশ করছে। আর আপার রেসপিরেটরি ট্র্যাক্ট, লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট দুটোকেই ইনভলভ করছে। অর্থাৎ নাকের স্প্রে যদি দেওয়া থাকে তাহলে একটা বাঁধন লাগিয়ে দেওয়া হলো, প্লাস ওই ইনফ্লামেশন বা রিসেপ্টর অ্যাক্টিভিটিটা অনেকটা কমিয়ে দেওয়া হলো, তাতে কিন্তু কাশি অনেকটা বেটার হয়ে যায়। কিন্তু পার্মানেন্ট সলিউশন করার জন্য আমাদের খুঁজতে হবে, কারণ যারা এইরকম কাশি নিয়ে কষ্ট পাচ্ছেন ওনারা দেখবেন যে যেখানে যেই চিকিৎসার জন্যই আপনি যদি যান তাহলে দেখবেন যে ব্রডলি অ্যান্টি অ্যালার্জিক ওষুধগুলির ব্যবহার হয়। তো অ্যালার্জি কোথাও না কোথাও আছে, তাকে খুঁজে বার করতে হবে, তাকে খুঁজে আমরা তার বিরুদ্ধে স্পেসিফিক অ্যান্টিবডিজ তৈরি করে ভ্যাকসিন দিয়ে এটা কিন্তু নির্মূল করা সম্ভব এবং এবং ভালো জীবন যাপন করা সম্ভব। এইরকম সমস্যা নিয়ে যদি আপনারা কেউ এই পরিষেবা নেওয়ার প্রয়োজন থাকে তাহলে নিচে দেওয়া অ্যাপয়েন্টমেন্ট নাম্বারগুলোতে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে এই পরিষেবা নিতে পারেন। আমি কলকাতাতে শিয়ালদা স্টেশনের পাশে মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানে অবস্থিত। নিচে দেওয়া অ্যাপয়েন্টমেন্ট নাম্বারে ফোন করে অতি অবশ্যই আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তবে এসে এই পরিষেবা নিতে পারবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ডক্টর নরেন পান্ডে, অ্যালার্জি অ্যাজমা সেন্টারের পক্ষ থেকে।